फ्रेंड्स वेलकम बैक टू माय चैनल। तो कैमन आज तुम्हारा सबा आशा करी खूब भलो आसो और हमें खूब भलो आची। तो आज के आो एक नतून ब्लग नहीं चले तुम्हारे तो एन बजे 11:00 और कल के रे एक शपिंग गए तो कौ एक जावर आो कथाए जाब से तो तुम्हारे जानते हम तो ब्लग देखते और एक फ्लावर सूट बनिए तो देखो तुम्हारे केमन हो तुम्हरा देखे नाओ। चलो देखिए दी तो देखो बंधुरा फ्लावर बनिए पिसटा आमार बोन दिए और हाथ देखो घटिया तो बनिए सामने एक प्लेन कर दिए पेछनटा ए रकम डिजाइन और ये लटकन बस। तो कम लगे तुम्हारा अवश्य कमेंट कर तो देखो और यार संगे तो बन दिए शुद्ध पिसटा तो यही बनिए यार संगे हमें दोकने गए तो दोकने एर संगे मैचिंग लाल रंग पैंट चाहिए तो पेलम ना एक रकम ही घिया कलर गोल्डन कलर पत्ती वाला पैंट नहीं देखो ठीक है। और ये देखो एक ओढ़ना नहीं रेड कलर ओढ़ना छो ना हमार तो एक रेड कलर ओढ़ना नहीं अनेक दिन हे शाड़ी शॉपिंग है तो भावलाम एक सूतार शाड़ी नहीं तो ये देखो सूतार शाड़ी एक नहीं हलूद रंग येलो कलर येलो संगे रेड तो ये भलो लगल तो ये नहीं निल हलूद कलर शाड़ी छो ना अनेक दिन पड़ा है नी। तो देखो केमन हो तुम्हारा अवश्य कमेंट कर देखो भेतरटा ए रकम ठीक है। तो बस कल के रात्रि एगल शॉपिंग करी और एखन हमें एक आईब्रो करते गए तो हमार आईब्रोटा अनेक मोटा हो गए ओ तो एक फ्रेंड हाँ कर दिल एक दीदी भाई और निजे शिखे तो दिल और अन्ना तुम्हारे एक खुले देखिए दीची कत लम्बा और केमन तो ये देखो अनेकटाई लम्बा ठीक है तो मोटामुटी ठीक ही आछे खूब एक खराब नय सब बोलो ना और एर मध्य आमार छेले देखो एक लटकन अलरेडी छिड़े दिए तो बच्चा ओके आर कि बोलबो बोलो बोलार किछु नेइ एकटुखानी तबुओ आमि बोकाबोकी करलाम तो बोकाबोकी करले आर कि होबे प्रचंड गरम लागछे आर आमि तो अनेक प्रचंड घेमे गेछि। तो चलो तोमरा देखते थाको आर संगे थाको आशा करछि तोमादेरो खूब भालो लागबे भिडियोटा आर शेष पर्यन्त देखते थाको आर आज के कोथाय जाच्छी तो सेटाओ तुम्हारे संगे शेयर करब केनई बा जाच्छी सब किछु शेयर करब तो तार जोनो सेटा जानते होले तो अवश्य भिडियो शेष पर्यन्त देखते होबे तो देखते थाको ठीक जानते पारबे ठीक आछे एखनकार मतो। तो देखो बंधुरा तो आमी एर आगे बोललाम तोमादेरके जे आमी एक जायगाय जाब तो कोथाय जाब सेटा तो एखनो बोलछि ना तो चल तोमरा देखते थाको और ये देखो बैग एक नहीं जामा कपड़ सब रेडी करे निच्छी तो बैगे जामा पैंटगुलो भरे नी और आमार छेले एखन घुमोच्छे तोमादेर दादा भाई तो एखनो ड्यूटी थेके आसेनि तो ततक्षण के आमी गोछगाछगुलो कमप्लीट करे नी तो ओ आसले बिकेलेर दिके बेरोबो और एत गरम लागछे तो किछुई भालो लागछे ना तो कि आर करा जाबे तो रेडी तो होते ही
তো যাওয়ার পরিকল্পনা যেহেতু আছে তো যাব আর কি। গরমে ছেলের স্কুলের ছুটিও পড়ে গেছে গরমে, আর ছেলের টিউশন কয়েকদিন বন্ধ থাকবে, তো যাই ভাবলাম যে একটু ঘুরেই আসি। তো যা ঠিক আছে, তো ব্যাগ প্যাকিং করে নি, আর তোমরাও দেখতে থাকো। দেখো এই শাড়িটা নিয়ে নিচ্ছি, এটা আমার এখানে ছিল তো আমার কাছে, তো এটাও নিয়ে নিলাম, আর বাকি যা যা নেব সব প্যাকিং করে নিই, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এই দেখো আমার ছেলেকেও রেডি করে নিয়েছি দেখো। আর মেঘের অবস্থা দেখো খুবই খারাপ, তো কি করে যাব জানি না, তো রেডি তো হয়ে নিয়েছি। দেখো ওই সালোয়ারটা পরে নিয়েছি, এই দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর তোমাদের দাদাভাই তো প্রচণ্ড লেট করে এসছে, আর অলরেডি একবার বৃষ্টি হয়েও গেছে, আর এখন বেরোবো ভাবছি, তো তা এখনও দেখছি যে অল্প অল্প করে পিটি পিটি বৃষ্টি পড়ছে, তো দেখা যাক কী করা যায়, তো তোমরা দেখতে থাকো। তো বেরিয়েই পড়লাম, আর তোমাদের দাদাভাই দেখো চাবি দিয়ে দিচ্ছে, তো থাকবো না যেহেতু চাবি তো দিতেই হবে। আর মেঘের অবস্থা, মেঘের অবস্থা দেখো বন্ধুরা কত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো ওরা বাবা ছেলে মিলে কতটা আগে আগে যাচ্ছে, আর ব্যাগটা আমাকে ধরিয়ে দিয়েছে, বলছে তুমি নিয়ে যাও, আর আমি ব্যাগটা নিয়ে তো হাঁটতেই পারছি না। বৃষ্টি পড়ছে তো বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, আর ব্যাগটা আমাকে দিয়ে দিয়েছে, তোমাদের দাদা হয় ছেলেকে নিয়ে যাচ্ছে। গেলাম তো দেখো ওরা অনেকটা এগিয়ে গেছে, আর আমি ধীরে ধীরে যাচ্ছি ব্যাগ নিয়ে। দেখো বন্ধুরা ট্রেনের তো এখন অনেক লেট আছে, আর এখানে বসে আছি, কতক্ষণ বসে থাকতে হবে তাও জানি না। বেটা বেটা তুই কোথায় গেলি রে? তো কি আর করবো বলো, এখানে এখন বসেই থাকি, বৃষ্টি হয়েছিল তো তার জন্য বেরিয়েও পড়লাম, এখন বসে আছি রানীগঞ্জ স্টেশনে। আর তোমাদের দাদাভাই দেখো ফোন দেখছে। বেটা তোমার খিদে পেয়েছে? চলো তোমরা দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলছি, এখন কতক্ষণ বসে থাকতে হবে তাও জানি না, তো বোর ফিল করছি, দেখি দু একটা শর্টস বানাবো, তোমরা দেখতে থাকো সঙ্গে থাকো, ঠিক আছে? দেখো বন্ধুরা এখন তো 5:57 বেজে গেছে, তাও এখনও ট্রেন আসেনি, তো এখনও অনেকটাই লেট আছে, 6:30 ট্রেন, কী যে করবো, এতক্ষণ বসে বসে পুরোটাই বোর হচ্ছি। আমার ছেলেও বসে বসে বোর হচ্ছে, আর কত ভয় পাচ্ছে দেখো। যাও যাও, ভয় লাগবে না, যাও, কারণ 6:00। আমাদের ট্রেন আসার কথা ছিল 5:15, তো এখন 6:00 বাজছে, তাও এখনও ট্রেন আসেনি, আসবে, ট্রেন আসবে 6:30, তো ততক্ষণকে বসে থাকি আর কি করব। আর তো একটুখানি খিদেও পেয়ে গিয়েছিলো অল্প করে, তো তোমাদের দাদাভাই এ দেখো চিড়ে ভাজা আর তার সঙ্গে কলাই পাতা মিক্সড করা নিয়ে এসেছে, ছেলে আর আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে বাদাম ভাজাও নিয়ে এসেছে গরম গরম, তো ঠান্ডা ওয়েদার খেতে খুবই ভালো লাগছে। তো এবার সময় হয়ে গেছে ট্রেন আসার, তো তার জন্য আর একটু ওয়েট করছি, তো এবার ট্রেনে উঠে যাব, ট্রেনে চেপে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো দেখো, তো এই দেখো ট্রেনে চেপে গেছি, তো লাইটের জোর ছিল না, তার জন্য একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আর অনেক লোকও ছিল, লজ্জাও লাগছিল, তো বেশি পড়িনি। তো চলো এবারে একদম বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখো বাড়িতে চলে এসেছি, তো কোথায় এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, তো আর কিছু বলতে হবে না। তো দেখো আমার ছেলে খেলা করছে, আর আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা আমি বাড়ি এসেছি আমার শ্বশুর বাড়িতে, আর আমার ছেলেকে দেখো এখনই এসে খেলতে লেগে গেছে। আর আমার এখানে শ্বশুর বাড়ি এসেছি কেন জানো, এখানে শ্বশুর বাড়িতে
চব্বিশ পরও আছে তো, আর এখানে এখন সাত দিনের মতো থাকবো, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে শ্বশুর বাড়িতে এসেছি, তো চলো দেখতে থাকো। এখন ঘড়ি কাটাই বাজে 10:30, তো এতক্ষণে খাওয়া দাওয়া হলো কমপ্লিট, তো এসেইছি তো 9টার সময়, তো খুবই হয়রান লাগছে, তো কোনোরকম খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি, এবারে গিয়ে শুয়ে পড়বো। তো আজকে বানিয়েছিলাম হচ্ছে শুধু রুটি আর দুধ দিয়ে খেয়ে নিয়েছি আমটাম দিয়ে। আর আমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ আমার ভিডিওতে যে কীর্তন হচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দেবে। চলো ঠিক আছে, বাই, গুড নাইট, ভালো থেকো সবাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।